Welcome, my dear students, for online class from Adyayan English Center. Dear students, now I am going to discuss on English second paper for the ACC students. Today's topic, Competing Sentence, Kumilla Board 2019. Question A. समुद्र हक इज ए ग्रेट जर्नलिस्ट समुद्र हक एक जन विख्यात सांबादिक डू यू नो व्हेयर तुम्हें कि जानो तिनी कोथाय देश तुम्हें कि जानो तिनी कोथाय देश तो प्रिय शिक्षार्थी बंधुरा ए सेंटेंसटी होच्छे एक इंटरोगेटिव सेंटेंस डू यू नो व्हेयर व्हेयर जखन सेंटेंसेर माझे व्यवहृत हय तखन एर अर्थ होच्छे जेखाने सेखाने आर जखन सेंटेंस अक्सिलियारी सबजेक्टेर पूर्वे व्यवहृत हय अर्थात डब्ल्यूएस वार्ड हिसाब व्यवहित है डब्ल्यूएस क्वेश्चन हिसाब व्यवहित है तक एर अर्थ द्वारा कथाय तो ये सेंटेंसर माजे व्यवहित हो पूर्वे क्लोज टी द्वारा प्रश्न अर्थात इंटेग्रेटिव सेंटेंस प्रश्न जिज्ञेस करवर्ती सेंटेंस डेट देवे तरह परवर्ती सेंटेंस द्वारा डिस्क्रिप्शन अर्थात वर्णना प्रकाश पूर्व तो ये सेंटेंसर पूर्वे एक डिरेक्शन देव रहा है तो प्रिय शिक्षार्थी बंधुरा जानी डिरेक्शन देवा थे से डिरेक्शन के अनुसरण कर कम्प्लीट सेंटेंस देवा थे से सेंटेंस पूरण करते हैं जो डिरेक्शन ना देवा थे तो क्षेत्र में एक सुविधा है आप इच्छा मत अर्थ अनुजाई सेंटेंस अर्थ अनुजाई पूरण करते क्योंकि एखे हमें ये डिरेक्शन अनुसार डिरेक्शन जो उद्देश्य नहीं सेंटेंस टी लेखा हुआ है से उद्देश्य नहीं कम्प्लीट सेंटेंसर गैप टी पूरण करते हैं तो ये समुद्र हक ये व्यक्ति के लिए बला एक विख्यात बड़ सांबादिक और ये ताके लिए अर्थात वायरेर पूर्वे जो क्लोज टी रही है अर्थात इंटीग्रेटिव क्लोज देखो डू यू नो ये ये क्लोज टी द्वारा अर्थात डू नो ए फ्रेज टी एर पर सबजेक्ट प्लस वर्ब प्लस एक्शन बसिए गैपर अंश पूरण करते हैं तुम्हें कि जानो तिनि कोथाय थाकें तार माने एरकम अर्थ अर्थात तुम्हें कि जानो तिनि कोथाय बास करें एरकम तिनि कोथाय थाकें बा तिनि कोथाय बास करें एरकम वाक्य लिखते हैं तो स्ट्रक्चरटी हबे एस प्लस मैं सबजेक्ट प्लस बीईआर विभाग शुद्ध एटुकू लिखले हो जाए अबजेक्ट बा एक्सटेंशन एक्स टी हमें एटुक व्यवहार करते हैं एक्सटेंशन दी चलो ना दी चलो तो हमें एखे अर्थ अनुजाई तो व्हायर पूर्वे क्लोज टी जो प्रेजेंट टेंस रहा परवर्ती जो क्लोज टी व्यवहार करब से प्रेजेंट टेंस व्यवहार करब तो ये सबजेक्ट हिसाब आनबो समुद्र हक के अर्थात तुम्हें कि जानो तुम्हें कि जानो तिनी कोथाय थाकें तिनी कोथाय बास करें तिनी बास करें माने तिनी बास करें इंग्लिशे सबजेक्ट हिसाब से समुद्र हक एवं तार प्रोनाउन और भार्ब हिसाब से लिव ताहले तिनी बास करें हि लिवस Do you K-N-O-W no W-A-E-R-E where tumi ki jano tini
কে বাস করেন? তিনি। তিনি ইংরেজি হচ্ছে হি, বাস করে ইংরেজি লিভ, এল আই ভি লিভ, এর সাথে যোগ করতে হবে লিভস। প্রশ্ন হচ্ছে তুমি কি জানো তিনি কোথায় বাস করেন? তুমি কি জানো তিনি কোথায় থাকেন? এভাবে লিখতে পারি। তো আমরা এখানে সাধারণত এই জাতীয় বাক্যের ক্ষেত্রে অর্থাৎ ওয়ের দ্বারা যদি ডু ইউ নো এই ক্লোজটি ব্যবহার করা হয় তাহলে অবশ্যই সাধারণত এই জাতীয় বাক্যের ক্ষেত্রে এক্সটেনশনের প্রয়োজন নেই, অর্থাৎ ভার্বের পরে যে এক্সটেনশন সেটি ব্যবহৃত সাধারণত ব্যবহৃত হয় না, তবে মাঝে মাঝে তুমি যদি ব্যবহার করতে চাও করতে পারো অর্থ অনুযায়ী। তো ডু ইউ নো হোয়ার হি লিভস? হোয়ার ছাড়াও এখানে যদি ডু ইউ নো এই ক্লোজটি যদি কম্প্রিহেনসিভলি ব্যবহৃত হয় সেক্ষেত্রে আরও দুটি কানেক্টর অর্থাৎ ডগলেস ওয়ার্ড ব্যবহৃত হতে পারে, সেটি হচ্ছে হোয়েন অথবা হাউ। তো হোয়েন হোয়ার দ্বারা সাধারণত স্থান জানতে চায়, হোয়েন দ্বারা সময় জানতে চায়, হাউ দ্বারা কোনো কাজ কিভাবে হয় বা কোনো কিছুর মাত্রা জানতে চায়। তো এখানে সেক্ষেত্রে নিয়ম একই, এই হোয়ারের জায়গায় হোয়েন হইতে পারে অথবা হাউ হইতে পারে। যদি আমরা বলি এই ক্লোজটি ব্যবহার করি, ডু ইউ নো হোয়ার হোয়েন, ডু ইউ নো হোয়েন হি উইল কাম, অর্থাৎ তুমি কি জানো তিনি কখন আসবেন, ফিউচার হয়ে গেছে, অথবা তিনি কখন আসেন, হি হোয়েন হি কামস, হোয়েন হোয়েন হি কামস, এরকম হতে পারে। আবার তুমি কি জানো তিনি কিভাবে ঢাকা যান, এরকম হতে পারে এক্সটেনশন। তুমি কি জানো তিনি কিভাবে ঢাকা যান, তাহলে সেক্ষেত্রে হাউ হি গোস টু ঢাকা, হাউ হি গোস টু ঢাকা, তুমি কি জানো তিনি কিভাবে ঢাকা যায়, হয়তো বা বাসে যায়, রিক্সায় যায় অথবা পার্সোনাল গাড়িতে যায়, এরকম আর কি। তো সেক্ষেত্রে হাউ দিয়ে অনেক সময় প্রশ্ন থাকতে পারে, নিয়ম একই। কোশ্চেন বি, ইউনিটি ইজ পাওয়ার, একতাই শক্তি, আনলেস ইউ আর ইউনিটেড ইউ ড্যাশ। যদি আনলেসের অর্থ হচ্ছে যে পর্যন্ত না বা যদি ডট ডট না, তো আনলেস এবং ইভের ব্যবহার এর মধ্যে একই ফর্মুলা ব্যবহার করতে হবে, কিন্তু পার্থক্য হচ্ছে ইপের ক্ষেত্রে সেন্টেন্সটি ক্লোজটি পজিটিভ হতে পারে অথবা নেগেটিভ হতে পারে, কিন্তু আনলেসের ক্ষেত্রে সবসময় ক্লোজটি হবে পজিটিভ। এবং আনলেসের অপর যে ক্লোজটি অর্থাৎ প্রিন্সিপাল ক্লোজ সেটি হবে সবসময় নেগেটিভ, হয় অর্থের দিক থেকে নেগেটিভ করতে হবে না হয় সরাসরি নেগেটিভ করতে হবে। তো ইপের তিনটি কন্ডিশন রয়েছে, ঠিক এই তিনটি কন্ডিশনই আনলেসের ক্ষেত্রে প্রযোজ্য। তিন ফার্স্ট কন্ডিশন হচ্ছে ইপযুক্ত ক্লোজটি যদি প্রেজেন্ট ইন্ডিফিনিট টেন্স হয় তাহলে অপর ক্লোজটি ফিউচার, অর্থাৎ ফিউচার ইন্ডিফিনিট, অর্থাৎ সাবজেক্ট প্লাস শ্যাল উইল প্লাস বি ওয়ান প্লাস অবজেক্ট, সাবজেক্ট প্লাস ডব্লু আই ডাবল এল প্লাস বি ওয়ান প্লাস অবজেক্ট ও বি তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই সেন্সটিকে এই স্ট্রাকচারটি ব্যবহার করে পূরণ করতে পারি।
बी यू एन एल ई एस एस अनलेस यू ए आर आर यू एन आई टी ई डी यूनाइटेड तो प्रिय शिक्षार्थी बंधुरा एखाने सबजेक्ट हिसाब से यू देवा आछे डब्ल्यू आई एल उइल तो आमरा एस एन एस एर मिनिंग अनुजाई यू हैव टू फलो द मिनिंग फार्स्टली यू हैव टू फलो द मिनिंग जदि ना तुमी ओक्यबद्ध जदि तुमी ओक्यबद्ध ना हो ताहले तुमी विपदे पड़बे অথবা তুমি নিজেকে রক্ষা করতে পারবে না, তার বিপদে পড়বে, তুমি বিপদে পড়বে। ইংরেজি হচ্ছে ইউ উইল ফল, এফ এ ডাবল এল ফল, ইন ডি এ এন জি ই আর ডেঞ্জার। অথবা ও আর অর ইউ ক্যান ইউজ অ্যানাদার ফর্মুলা ইউ এন এল ই এস এস U A R U N I T E D United U C A C A N cannot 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 U cannot S A B is safe Y O U your A C L F self F R O M from D A N G E R danger এখানে সেভের পরিবর্তে তুমি এখানে প্রোটেক্ট অর্থাৎ রক্ষা করা এই ভার্বটি ইউজ করতে পারো। তো আনলেস ইউ আর ইউনাইটেড ইউনিটেড ইউ ক্যান নট সেভ ইউর সেলফ ফ্রম ডেঞ্জার, দ্যাট ইজ টু সে ইন বাংলা মিনিং, যদি না তুমি ঐক্যবদ্ধ যদি তুমি ঐক্যবদ্ধ না হও মানে যে পর্যন্ত না তুমি ঐক্যবদ্ধ থাকবে থাকো সে পর্যন্ত তুমি নিজেকে রক্ষা বিপদ থেকে রক্ষা করতে পারবে না। আর এখানে লিখছি যে পর্যন্ত যদি না তুমি ঐক্যবদ্ধ না থাকো, যদি তুমি ঐক্যবদ্ধ না থাকো, যদি তুমি ঐক্যবদ্ধ না থাকো তাহলে তুমি বিপদে পড়বে। তো একই কথা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এইভাবে তুমি এই সেন্সগুলো পূরণ করতে পারবে। Going to next step, question C. Work carefully, list. Work carefully, list. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে লিস্টের ব্যবহার দেওয়া হয়েছে। লিস্ট এর অর্থ হচ্ছে পাশে ভয় হয় এমন যে, লিস্টের অর্থ পাশে ভয় হয় এমন যে। লিস্টের পূর্বের কর্তা যে কাজটি করে সে কাজটি যেন ব্যর্থতায় পর্যবসিত না হয় এমন বাক্য দ্বারা গ্যাপের অংশ পূরণ করতে হবে। লিস্টের পূর্বের কর্তা যে মানে কাজটি করবে তার যে উদ্দেশ্য সেটি যেন ব্যর্থ না হয়ে যায়, এই এমন ব্যর্থতায় পর্যবসিত না হয় এই ভয়ে সে কাজটি করে, অর্থাৎ এমন বাক্য দ্বারাই গ্যাপের অংশ পূরণ করতে হবে। তো লিস্টের পর স্ট্রাকচার হবে সাবজেক্ট প্লাস এস এইচ ও ইউ এল ডি শুড প্লাস বি ওয়ান প্লাস ও বি অবজেক্ট। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ওয়ার্ক কেয়ারফুলি লিস্ট মানে তুমি কাজ সতর্কভাবে কাজ করো নতুবা তোমার মিস্টেক মানে ভুল হবে, এরকম ভুল তো ভুল না হওয়ার ভয়ে, তাহলে আমি যদি অর্থ করি তাহলে ভুল না হওয়ার ভয়ে তুমি সতর্কের সহিত কাজ করো, অর্থাৎ অতীতের যেন একটা মানে যে কাজটি সংগঠিত হইতো
এই কাজটি যেন আর দ্বিতীয়বার পুনরাবৃত্তি না ঘটে এবং বাক্য দ্বারা গ্যাপের অংশগ্রহণ করতে হবে। সি ডব্লিউ ও আর কেউ আর সি এ আর ইকুয়ার এফ ইউ ডাবল এল ওয়াই কেয়ারফুলি। এলই এস টি লিস্ট, এরপরে সাবজেক্ট যেহেতু এখানে ইউ দেওয়া আছে তো এইখানে যে সাবজেক্ট সেটি পূর্বের যে সাবজেক্ট আছে পূর্বের যে প্রসিডিউর আছে প্রসিডিউর সাবজেক্ট ব্যবহার করতে হবে। ওয়াই ও ইউ অর্থাৎ ওয়ার্ক কেয়ারফুলি লিস্ট ইউ এস এইচ ও ইউ এল ডি শুট। তো ভুল না হওয়ার ভয়ে সে কাজটি সতর্কতার সহিত তুমি কাজটি সতর্কতার সহিত করো। ভুল না হওয়ার ভয়ে তুমি কাজটি সতর্কতার সহিত করো, তাহলে সে এখানে মানে ভুল যেন না হয় দ্বিতীয়বার যেন পুনরাবৃত্তি। মেক এম এ কে মেক শব্দ ইউজ করতে পারি এম এ কে মেক। তারপরে মিস্টেক্স মেক অনেক মানে তাহলে আমরা মিস্টেক্স এম আই এস টি এ কে ইএস মিস্টেক্স অর্থাৎ ভুল না হওয়ার ভয়ে মানে ভুল হওয়ার ভয়ে সে কাজটি সতর্কতা শোধ করে অর্থাৎ যেন দ্বিতীয় এই কাজটি অতীতে যেন অতীতের কোনো কাজ সেটি যা ঘটছে সেটির যেন আর পুনরাবৃত্তি না ঘটে এমন একটি বাক্য দ্বারাই গ্যাপের অর্থ গ্রহণ করা হয়েছে। তো অর্থাৎ এটা পুরো পাশে ভয় অর্থাৎ পূর্বের যে কাজটি হতো সে কাজটি যেন আবার দ্বিতীয়বার না হয় এমন ভয়ে এমন বাক্য দ্বারাই গ্যাপের অংশ পূরণ করতে হবে এবং সেক্ষেত্রে স্ট্রাকচার হবে সাবজেক্ট প্লাস শুট প্লাস ডুয়ার প্লাস অবজেক্ট। কোশ্চেন ডি, সাব্বির খান ইজ এ কোয়াক। সাব্বির খান হচ্ছেন একজন হাতুড়ে ডাক্তার হাতুড়ে। হি বিহেভস অ্যাজ দো তো হি বিহেভস অ্যাজ দো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এস এন এস এ পূর্বে ডিরেকশন দেওয়া রয়েছে এবং পরবর্তীতে অ্যাজ দো এর ব্যবহার দেখানো হয়েছে। তো অ্যাজ দো এ অ্যাজ দো অ্যাজ ইফ এর ব্যবহার একই অ্যাজ দো অ্যাজ ইফ এর অর্থ হচ্ছে যেন অ্যাজ দো অ্যাজ ইফ এর অর্থ হচ্ছে কি যেন অ্যাজ দো দ্বারা দুটি ক্লোজ যুক্ত হয় পূর্বের ক্লোজটি অর্থাৎ অ্যাজ দো অ্যাজ ইফ এর পূর্বের ক্লোজটি যদি প্রেজেন্ট ইনডিফিনিট অর্থাৎ সাবজেক্ট বি ওয়ান অবজেক্ট হয় তাহলে অ্যাজ ইফ অ্যাজ দো এর পরের ক্লোজটি সাবজেক্ট প্লাস বি টু অর্থাৎ পাস্ট টেন্স এসি এসি প্যাসডের পূর্বে প্রশ্নটি পাস্ট ইমেন্টেন্স হলে পরে প্রশ্নটি পাস্ট পারফেক্ট টেন্স। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা নোটিস কেয়ারফুলি অ্যাগেইন এসি প্যাসডো এর প্রথম ক্লোজটি প্রথম অংশ যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে অপর ক্লোজটি হবে দ্বিতীয় অংশ হবে ফিউচার পাস্ট ইমেন্টেন্স দ্বিতীয় ক্লোজটি হবে অপর অংশ হবে পাস্ট ইনডিপেন্ডেন্স প্রথম অংশ যদি পাস্ট টেন্স হয় পাস্ট ইমেন্টেন্স হয় তাহলে অপর ক্লোজটি হবে পাস্ট পারফেক্ট টেন্স প্রথম অংশ পাস্ট ইমেন্টেন্স হলে অপর অংশ হবে পাস্ট পারফেক্ট প্রথম অংশ প্রেজেন্ট ইমেন্টেন্স হলে অপর অংশ হবে পাস্ট ইনডিফিনিট। তো তো এসি প্যাসডোর পরে পূর্বের বক্তা মানে যে কাজটি করে অর্থাৎ পূর্বের সাবজেক্ট যে কাজটি করে সেটি দ্বারা যদি অবাস্তব বোঝা যায় তাহলে এই এসি প্যাসডের পরে আনরিয়াল পাস্ট অর্থাৎ ওয়ার ব্যবহার করতে হবে সব ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য ভার্ব হিসাবে তখন ওয়ার ব্যবহার করতে হবে আনরিয়াল পাস্ট অর্থাৎ এখানে বক্তা যা কাজটি করে মানে যে কাজটি করছে সে কাজটি যেন যদি অবাস্তব বোঝা যায় আসলে বাস্তবে না অর্থাৎ যেটাকে বলে আনরিয়াল পাস্ট সেক্ষেত্রে অবশ্যই এখানে
where subject verb where ব্যবহার করতে হবে the a c he b b e a c b e s behaves a s s t a s o u z s s do he behaves as do মানে সে ব্যবহার করে যেন ড্যাশ he behaves as do অর্থাৎ সে ব্যবহার করে যেন ড্যাশ অর্থাৎ সে ব্যবহার করে যেন সে পাগল এমন হতে পারে তো প্রিয় শিক্ষার্থী বন্ধুর এখানে যেহেতু ডিরেকশনগুলো বাক্য দেওয়া আছে সেই জন্য আমাদের অবশ্যই এই বাক্যটাকে ফলো করতে হবে এই বাক্যের অর্থের মিনিংয়ের সাথে মিল রেখে এখানে গ্যাপের অংশ পূরণ করতে হবে তো সে ব্যবহার করে যেন সে একজন MBBS যেহেতু সে একজন হাতুড়ে ডাক্তার হাতুড়ে সেজন্য সে একজন MBBS এটা আমরা বলতে পারি তাহলে কি আবারও সাবজেক্ট নিব হি তারপরে ওয়ার যেহেতু এটা আনরিয়াল পাস্ট আসলে সে একজন MBBS ডাক্তার না এটা বোঝাচ্ছে সুতরাং সেজন্য এখানে আনরিয়াল পাস্ট হিসাবে ওয়ার ব্যবহার করব ডব্লিউ ই আর ইউ আই এন MBBS এম বি বি এস তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করি তোমরা বুঝতে পেরেছো যদি এই রিয়েশনটা না দেওয়া থাকতো তখন তুমি তোমার ইচ্ছে মতো যেমন আমি বলছি সে ব্যবহার করে মনে হয় যেন সে একজন পাগল এমন হইতে পারে বা একজন ভদ্রলোক সে ব্যবহার করে মনে হয় যেন একজন ভদ্রলোক আসলে ভদ্রলোক না এরকম যাই হোক তোমার ইচ্ছা মতো তখন তুমি ইচ্ছা মতো ব্যবহার করতে পারতো তো এখন তোমাকে অবশ্যই মনে রাখতে হবে সবসময় যে যখন প্যাসেজের সেন্টেন্সের পূর্বে অথবা পরে যে ডিরেকশন দেওয়া থাকবে সেই ডিরেকশন অনুযায়ী অবশ্যই গ্যাপের অংশ পূরণ করতে হবে কোশ্চেন ইট ইজ ভেরি কোল্ড মানে এয়ার খুব ঠান্ডা আই হ্যাভ টু পুট অন ওয়ার্ম ক্লোথ সো দ্যাট মানে হচ্ছে আমাকে পড়তে হবে গরম কাপড় চোপড় সো দ্যাট মানে যাতে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে সো দ্যাটের ব্যবহার দেখানো হয়েছে কনজাংশন হচ্ছে সো দ্যাট এর অর্থ হচ্ছে যাতে বা যাহাতে সো দ্যাট দ্বারা দুটি ক্লোজ যুক্ত হয় সো দ্যাট এর পূর্বে অর্থাৎ যে কাজটি করেন সো দ্যাট এর পরে তার উদ্দেশ্য প্রকাশ পায় অর্থাৎ সো দ্যাট এর পূর্বে একটা ডিসক্রিপশন অর্থাৎ অ্যাসারটিভ সেন্টেন্স যুক্ত হয় এবং সেখানে কর্তা যে কাজটি করে পরবর্তীতে তার উদ্দেশ্য প্রকাশ পায় অর্থাৎ সো দ্যাটের পরে স্ট্রাকচার হবে সাবজেক্ট প্লাস ক্যান কুড মে মাইট প্লাস ডুয়ার প্লাস অবজেক্ট সো দ্যাটের পরে স্ট্রাকচার হবে সাবজেক্ট প্লাস ক্যান কুড মে মাইট প্লাস ডুয়ার তো এই সেন্টেন্সটি তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স তো সেই জন্য এখানে আমরা সাবজেক্ট হিসেবে স্ট্রাকচারটি হবে এরকম সাবজেক্ট প্লাস সিএন ক্যান প্লাস বি ওয়ান প্লাস ও বি অবজেক্ট তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে সাবজেক্ট ক্যান প্লাস বি ওয়ান প্লাস অবজেক্ট এই স্ট্রাকচারটি দ্বারা এই বাক্যটি আমরা পূরণ করতে পারবো করতে হবে I had to put on warm clothes মানে গরম কাপড় চোপড় আমাকে গরম কাপড় চোপড় পরিধান করতে হবে যাতে আমি এখানে যেহেতু উদ্দেশ্য মানে ডিরেকশন দিয়েছে ঠান্ডা যাতে আমি ঠান্ডা থেকে নিজেকে বাঁচাতে পারি
এরকম। অর্থাৎ আমাকে গরম কাপড় চোপড় পরতে আমার দুষ হচ্ছে যাতে আমি নিজেকে ঠান্ডা থেকে বাঁচাতে পারি। I H A B have to P U T put O N on W A R M on perm C L O T A C S S O so T A C T that so that so that তো আমি নিজেকে বাঁচাতে পারি। আমি ইংরেজি হচ্ছে যেহেতু পূর্বে এখানে সাবজেক্ট হচ্ছে আই, এটাকে আমরা পুনরায় ব্যবহার করব। আমি ইংরেজি হচ্ছে আমি বাঁচাতে পারি মানে আই, আমি ইংরেজি হচ্ছে আই, তো সি এন ক্যান। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে ক্যান ব্যবহার করেছি কেন প্রশ্ন হতে পারে, যে এই ক্লোজটি দেখো এই পূর্বের সোদারের পূর্ব যে ক্লোজটি আছে এটি সাবজেক্ট ভিউয়ার, সাবজেক্ট ভিউয়ার মানে ভার্বের প্রেজেন্ট, এটা বিএ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে। তো এই জন্য আমরা ক্যান অর্থাৎ ফিউচার টেন্স, অর্থাৎ এটা প্রেজেন্ট টেন্স হলে এখানে ক্যান অথবা মে ব্যবহৃত হবে, আর যদি পাস্ট টেন্স হয় তাহলে অথবা কুড অথবা মাইট। তো বাঁচাতে পারি ইংরেজি কি সেভ, এস এ বি ই সেভ, সেভ তো বাঁচানো, নিজেকে নিজেকে মানে মাইসেল এম ওয়াই এস ই এল এফ সেল এফ আর ও এম ফ্রম কোল্ড সি ও এল ডি কোল্ড মানে ঠান্ডা থেকে, আমি নিজেকে ঠান্ডা থেকে বাঁচাতে পারি। সেভের জায়গায় তুমি প্রোটেক্টও দিতে পারো, রক্ষা করতে পারি। আই ক্যান সেভ মাই সেল ফ্রম কোল্ড, আই হ্যাড টু পুট অন মাই ওয়ার্ম ক্লোথেস ক্লোথ সো দ্যাট আই ক্যান সেভ মাই সেলফ ফ্রম কোল্ড। এফ কোশ্চেন এফ, কুড ইউ অ্যাভয়েড, দিস ইজ এ ফ্রেস অ্যান্ড দিস ইজ ইন্টারগেটিভ সেন্টেন্স, রিসপন্স নোটিস কেয়ারফুলি, কুড দিস ইজ মডাল অক্সিলিয়ার ইউ সাবজেক্ট অ্যান্ড দিস ইজ প্রিন্সিপাল ভার্ব কুড, তো সাবজেক্ট কুড মডাল অক্সিলিয়ার ভার্ব সাবজেক্ট প্লাস বি ওয়ান ইন্টারগেটিভ সেন্টেন্স। তো এখানে অবজেক্ট নাই অর্থাৎ দ্যার ইজ নো অবজেক্ট ইন দিস সেন্টেন্স, এখানে অবজেক্ট নেই। তো তোমাকে অবজেক্ট ব্যবহার করতে বলে, তুমি এই সেন্টেন্সে আমরা স্ট্রাকচার অবজেক্ট ব্যবহার করতে পারি, ভার্ব বিয়ন প্লাস আইএনজি নিয়েও এই সেন্সটাকে বিয়ন প্লাস আইএনজি প্লাস অবজেক্ট এভাবে কমপ্লিট করতে পারি, অথবা সরাসরি কোনো অবজেক্ট এনে কমপ্লিট করতে পারি। এই সেন্সে স্ট্রাকচার লেখা যায় এইভাবে সিও ইউ এল ডি কোড ওয়াই ও ইউ মানে সাবজেক্ট, এটা আপনি লিখতে পারি কুট ওয়াই ও ইউ এ বি ও আই বি ও আই ডি ভয় অ্যাভয়েড, তারপর হচ্ছে প্লাস দিয়ে লিখব বি ওয়ান বি ওয়ান প্লাস আই এন জি প্লাস অবজেক্ট ও বি অবজেক্ট। তো কুড ইউ অ্যাভয়েড বি ওয়ান প্লাস আইএনজি স্ট্রাকচার আমি ব্যবহার করতে পারি। এফ সি ও ইউ এল ডি কুড ওয়াই ও ইউ এ বি ও আই ডি অ্যাভয়েড
কে ডাবলই, মানে তুমি কি এড়াতে পারো খারাপ সঙ্গী? PING, কিপিং উইথ ব্যাড কোম্পানিস, WITS উইথ ব্যাড কোম্পানিস, PAD ব্যাড, COMPANIES ব্যাড কোম্পানিস। তুমি খারাপ সঙ্গীদের সাথে মেশা বন্ধ করতে পারো। Could you avoid keeping with bad companies? Question Z. A proverb goes, প্রবাদে আছে, that morning dash, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা প্রবাদ মানে হচ্ছে প্রবাদে বলা যায়, এখানে এই পূর্বে কোনো ডিরেকশন দেওয়া নাই, যেহেতু প্রবাদ লিখতে হচ্ছে প্রবাদে লিখতে হবে। তো মর্নিং শোস দ্য ডে, অথবা তুমি মর্নিং অ্যাপিয়ার দ্য ডে, অ্যাপিয়ার তো আগমন ঘটা। তো APRO BERB প্রবাদ, GOES গোস, TACT দ্যাট, প্রবাদ গোস আস MORNING মর্নিং, SHOW শোস, অথবা তুমি এখানে APRS এপিয়ার দিতে পারি, APPER এপিয়ার, এপিয়ার অর্থ হাজির হওয়া। তো শোজ দ্য ডে, দেখায়, দ্য DAY মর্নিং শোজ দ্য ডে, অর্থাৎ প্রবাদ আছে সকাল দিয়ে, সকাল দিনের আগমন দেখায়, অর্থাৎ তো আমরা এখানে মর্নিং শোজ দ্য ডে, মর্নিং এপিয়ার দ্য ডে, ডেমোক্রেটিক গভর্নমেন্ট, গভট, ডেমোক্রেটিক গভট উইল প্রোভাইড, যে গণতান্ত্রিক সরকার পূরণ করবে, কি পূরণ করবে অবজেক্ট। তো এই সেন্সটাকে আমরা দুইভাবে কমপ্লিট করতে পারি, এখানে কোনো কনজাংশনের ব্যবহার দেওয়া নেই। তো আমরা এই সেন্সে যদি ফিউচার টেন্সে আছে সেক্ষেত্রে আমরা ইফ দিয়েও ইচ্ছা করলে করতে পারি, মানে গণতন্ত্র শর্ত দিয়ে যোগ করে দিতে পারি, যে গণতান্ত্রিক সরকার পূরণ করবে কি, যদি কোন শর্ত মানে পূরণ করবে কোনো শর্ত, যদি আমরা মানে তাদেরকে সাপোর্ট দিই, বা যদি আমরা তাদেরকে, তো গণতান্ত্রিক সরকার কি পূরণ করবে, এখানে আমরা আসলে একটি শব্দগুচ্ছ, যেহেতু ক্লোজ অথবা ফ্রেজ, তো ফ্রেজ ব্যবহার করবো আমরা এসএনএসে, যেহেতু কোনো কানেক্টর দেওয়া নেই এসএনএসের মধ্যে, সেজন্য আমরা অবজেক্ট ব্যবহার করবো, এটা সহজ আমরা তাদের সহজেই পূরণ করতে পারি। তো এখানে গণতান্ত্রিক সরকার পূরণ করবে, কি পূরণ করবে, বা গণতান্ত্রিক সরকার দিবে কি দিবে, শর্ত দিয়েও করতে পারি, আবার আমরা সরাসরি অবজেক্ট ব্যবহার করে করতে পারি। তো গণতান্ত্রিক সরকার জনগণের মৌলিক চাহিদা পূরণ করবে, তো মৌলিক চাহিদা ইংরেজি হচ্ছে মৌলিক চাহিদা, জনগণের মৌলিক চাহিদা, ফান্ডামেন্টাল রাইটস, মৌলিক অধিকার, তো আমরা এইভাবে লিখতে পারি। DEMOCRATIC ডেমোক্রেটিক GOVT গভট, PROVID প্রোভাইড, দ্য পিপল, PEOPLE পিপল অফ, ফান্ডামেন্টাল রাইটস, জনগণের মৌলিক চাহিদা। ও আমরা দেখব এখানে দ্য ফান্ডামেন্টাল রাইটস অফ দ্য পিপল,
fun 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 da funda men tal fundamental rist is fundamental rights of the people. PEOPLA অর্থাৎ জনগণের মৌলিক অধিকার পূরণ করবে, গণতান্ত্রিক সরকার জনগণের মৌলিক অধিকার অথবা মৌলিক চাহিদা, দেখতে পারি মৌলিক চাহিদা ফান্ডামেন্টাল রাইটস মানে ডিমান্ডস ইত্যাদি লিখতে পারি। তো কোশ্চেন আই, লেট আস প্লে ইন ইন দ্য ফিল্ড, চলো আমরা মাঠে খেলতে যাই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা অবশ্যই তোমরা 9-10-এ ট্যাগ কোশ্চেন পড়েছো, এটা আসলে ট্যাগ কোশ্চেন, যে লেট আস, লেটের পরে আস থাকে আমরা ট্যাগ কোশ্চেন শ্যাল উই ব্যবহার করবো, শ্যাল উই, লেটের পরে আস থাকে ট্যাগ কোশ্চেন শ্যাল উই ব্যবহার করবো, এখানে তাই শুধু শ্যাল উই ব্যবহার করতে হবে। আই let let you as as play let us play in the field field shell চলে ত্যাগ কোশ্চেন, লেট আস প্লে ইন দ্য ফিল্ড শ্যাল উই, কোশ্চেন যে দ্য বি ইজ ওয়ান অফ দ্য বেসিস্ট বিজিএস সরি দ্য বি ইজ ওয়ান অফ দ্য বিজিয়েস্ট ইনসেক্টস, মানে বি হচ্ছে সবচাইতে ব্যস্ত পোকামাকড়, মানে মৌমাছি হচ্ছে সবচাইতে, মৌমাছির হচ্ছে সবচাইতে ব্যস্ত পোকামাকড়, উই শুড ফলো দ্য ড্যাশ, তো এখানে উই শুড আমাদের তাদের জীবনচক্র, আমাদের জীবন বা তাদের দৃষ্টান্ত অনুসরণ করা উচিত, অথবা তাদের লাইফ অনুসরণ করা, জীবন তাদের জীবন অনুসরণ করা উচিত। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই সেন্সের মধ্যে অর্থাৎ উই শুড ফলো দ্য কি না, আসলে এখানে সাবজেক্ট আছে, তারপরে ভার্ব আছে প্লাস অবজেক্ট, এখানে অবজেক্ট দেওয়া নেই, সেক্ষেত্রে শুধু আমরা অবজেক্ট পূরণ করব, অর্থাৎ এই সেন্সের অনুযায়ী এখানে মৌমাছি কি নিয়ে এই অবজেক্টটি লিখব। অ্যান্সার হচ্ছে যে উই এস এইচ ও ইউ এল ডি শুড এফ ও ডাবল এল ও ডবল দ্য এল আই এ বি লাইফ অফ এ বি ডাবল ই। তো প্রিয় শিক্ষার্থী জন্য শুধু এটুকুই পূরণ করলে হয়ে যাবে অ্যান্সার, উই শুড ফলো দ্য লাইফ অফ এ বি, অথবা আমরা অ্যান্সার লিখতে পারি অর উই so you will shoot a for wl or w should follow the lip life as a example e x a p l e example of a b w e আমরা এই দুটো এক্সাম্পল এখানে ইচ্ছে করে লিখতে পারি। তো এছাড়া তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অনেকগুলো না এক্সাম্পল লিখে লিখে দেখানোর চেষ্টা করেছি, তো এরপরে যদি আসলে এটা তো আসলে সরাসরি ক্লাস না, যদিও লাইভ ক্লাস এগুলো, কিন্তু তারপরও সরাসরি ক্লাস আর এই ক্লাসের মধ্যে অনেকটাই তফাৎ থাকে, তারপরও যদি তোমরা মানে ভিডিও দেখার পরে যদি বুঝতে কোনো অসুবিধা হয় বা কোনো গ্রামার যদি বুঝতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই
আমাকে কমেন্টস বক্সে লিখে অবশ্যই জানাতে হবে, আর তাহলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো বা উত্তর দেবো ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেকদিন ব্যস্ত থাকার কারণে ভিডিও দেওয়া হয়নি, আর সেজন্য আমি এখন থেকে আবার পরবর্তী সময় আর নিয়মিতভাবে ভিডিও আপলোড করব। আশা করি তোমরা আমার সঙ্গেই থাকবে, আর আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি অনুরোধ থাকবে তোমরা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে তোমরা ইংরেজি সহজেই শিখতে পারো। আর বোর্ডের কোশ্চেনগুলো এভাবে দেওয়ার পরে আমি আরও বিষয়ে বিস্তারিত প্রত্যেকটা কানেক্টর সেন্টেন্সের বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। পুরো গ্রামার অর্থাৎ ইংরাজিতে যে ধরনের সমস্যাগুলো থাকতে পারে সেগুলো আমি আস্তে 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 আমার এই চ্যানেলে আমি দেওয়ার চেষ্টা করব, যাতে তোমরা প্রাইভেট ছাড়াই পরীক্ষায় ইংরেজি সহজেই বুঝতে পারে এবং লিখতে পারে, অ্যান্সার করতে পারো, এটাই আমার উদ্দেশ্য। তো আশা করি সবাই আমার এই চ্যানেলের পাশে থাকবে এবং সাবস্ক্রাইব করবে। তারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নাও, আর যারা করেছো তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। তো পরবর্তীতে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হব, সে পর্যন্ত ভালো থাকবে, সুন্দর থাকবে।